হাই গাইস। হাই হাই আসি আমরা, তুমি শুরু করো যেহেতু তুমি ক্রমের ফ্রেন্ডস। বান্দর চলো আজ কথা বলি আর রেডি হই। ও ঠিক আছে মামুনি, তাহলে এখন বলো নেক্সট লিঙ্কের ভিডিও কখন আপলোড করবে? ভাবতেছি কাল করব। ও আচ্ছা, তাহলে আমরা মারার জন্য রেডি থাকবো। হ্যাঁ? আরে মামুনি, ভিডিও তো তোমার দেখতে পুরা মজার লাগে, তালি মারার জন্য রেডি থাকবো। তোমরা বলো তো কোনটা বেশি ভালো লাগতেছে, দিস অর দ্যাট? আরে মামুনি, ভিডিও তো দৌড়াই ভালো লাগছে, কিন্তু খালি অল্প বেশি বড় বড় হয়ে গেছে গা, অল্প শর্ট করুন নাকসা। ঠিক বলেছো। কারণ আমরা আজকে উড়ে মারুম না, মানে তালি দেওয়ার জন্য রেডিতে থাকুমু, তার আগে ভিডিও শেষ হয়ে যায় গা। দ্যাটস ওকে বিকজ আমার হাতে টাইম খুব কম। ও আচ্ছা, কোনো অসুবিধা নাই, তুমি করতে থাকো, আমরা চালাই যাব। ও আচ্ছা, তাহলে ওখানে একটা কথা কই, ডাইরেক্ট শুনেন। 3 সেকেন্ড 15 মিনিটের ভিডিও তো সবাই দেখছুন, কিন্তু আরো 20 সেকেন্ডের ভিডিও তো 20 মিনিটের ভিডিও তো কেউ দেখেন নাই। আমার কাছে লিঙ্ক আছে, সবের কমেন্ট শেয়ার পুরা ধামাকা কইরা যান, আর কমেন্টে মেসেজ দিয়ে কবেন আমার ভিডিও নাকি, আমি ডাইরেক্ট ভিডিও দিয়ে দিন, বুঝছেন?